8টি সংখ্যার গড় 21, যদি প্রত্যেক সংখ্যাকে 8 দিয়ে গুণ করা হয় তবে প্রাপ্ত সংখ্যাগুলির গড় কত। তো এখানে এই যে গড় 21 বলে দিয়েছে, এই 21কেই যদি আমরা 8 দিয়ে গুণ করি তাহলে আমরা সঠিক উত্তরটি পাবো। 21কে 8 দিয়ে গুণ করলে 168, অপশন বি সঠিক উত্তর। এবার কেন আমি 21কে 8 দিয়ে গুণ করলাম একটু বুঝিয়ে বলি। দেখো এখানে প্রথমে বলেছে 8টি সংখ্যার গড় 21, এর মানে হচ্ছে 8টি সংখ্যার প্রতিটা হচ্ছে 21 করে। গড় বলতে আমরা সেটাই বুঝি, 8টি সংখ্যার গড় 21 মানে 8টি সংখ্যার প্রতিটি 21, অর্থাৎ 8টি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি 21 হলে দ্বিতীয় সংখ্যাটি 21 হবে, তৃতীয় সংখ্যাটি 21 হবে, এভাবে সবকটা সংখ্যায় 21 হবে। এখন কোশ্চেনে বলেছে 8টি সংখ্যার প্রত্যেক সংখ্যাকে 8 দিয়ে গুণ করতে। তো 8টি সংখ্যার প্রত্যেকটি সংখ্যা তো গড়ে 21 ছিল, তো গড়ে যদি 21 হয় প্রত্যেক সংখ্যাকে 8 দিয়ে গুণ করতে বলছে, তাই প্রতিটা সংখ্যাকে আমি 8 দিয়ে গুণ করলাম। তো গুণ করলে আমি প্রতিটা ক্ষেত্রে কিন্তু 168 পাচ্ছি গড়ে, সেই গড়ে আমাদের জানতে চাওয়া হয়েছিল, সেই কারণে আমি 21 সঙ্গে 8 গুণ করে 168, অপশন বি সঠিক উত্তর।